হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল দ্য ব্যাংক বয়। আমি হচ্ছি মঙ্গলদীপ। তো আজকে আমি একটা খুবই পপুলার ফোন আজকে পুরো ফুল বডি ওপেন করে দেখাবো। সেটার নাম হচ্ছে জিও। তো অন্যান্য কোনো ফোন নয়, জিও। আজকে জিও ফোনই ফুল বডি ওপেনিং করব। তো আমার কাছে যে দুখানা জিও মোবাইল আছে, ঠিক আছে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাঁ দিকেরটা হচ্ছে পুরোনো মডেল এবং এই ডান দিকেরটা নতুন মডেল। চলুন শুরু করা যাক। তো এখানে আমরা প্রথমে আপনার পিছনের যে ঢাকনা বা বডি ওটাকে ওপেন করে নেব। এটা হচ্ছে ঢাকনা জিও ফোনের, সাইডে রাখলাম। এরপর আমরা ওপেন করব এর ব্যাটারিটি। এটার ব্যাটারি, পেছনে কিউআর কোড দেওয়া আছে। ওকে, তো এরপর সিম কার্ডটা খুলে নেব। সিম কার্ড খোলা হয়ে গেছে। এরপর সিম কার্ড খোলার পর এই স্ক্রুগুলো, যে স্ক্রুগুলো আমি যে এখানে পয়েন্ট দেখাচ্ছি, এই পয়েন্টগুলোতে স্ক্রু ছিল, এগুলো আমি আগে থেকে স্ক্রুগুলো খুলে রেখেছি। তো এরপর আমরা এর যে সাইডে, এই সাইডে যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, দুটি আলাদা লেয়ার করা আছে। এই লেয়ার দুটিকে আলাদা করব। এটি নাট বোল্টগুলো খোলার পরই সহজেই এটি আলাদা হয়ে যায়। এই দেখুন, আলাদা হয়ে গেছে। এবং দেখতেই পাচ্ছেন তার ভিতরের ইন্টারফেস এবং বাইরের ইন্টারফেসটা। এরপর দেখতেই পাচ্ছেন ডিসপ্লে এবং কিবোর্ড কীভাবে, অরিজিনাল কিবোর্ড এবং ডিসপ্লে কেমন হয়। তো এইগুলো তো সব হয়ে গেল মেন ফিচার্স, এবং আর এখনও ফিচার্স আছে এই সেটটা দিয়ে। এখনও কী কী আছে এবং খুলে দেখছি। এবং পিছনে যেই ক্যামেরার পোর্শনটা, এটা আমরা খুলব। তো এটা খোলার আগে এই মাদারবোর্ডটাকে আমাদের ঠেললে এটা বেরিয়ে আসে। প্রথমে ঠেলতে হবে, এই ঠেলার পর এই যে বেরিয়ে এলো। আস্তে করে প্রেস করলে বেরিয়ে আসে। এই দেখুন, বেরিয়ে এসছে। এইটা হচ্ছে ক্যামেরার ব্যাক সাইডের পোর্স। তো এইখানে আমরা অনেক কিছুই, এইগুলো আমরা সাইডে ছড়িয়ে দিলাম। তো এরপর আমরা যেগুলো দেখতে পাচ্ছি, একটি স্পিকার, তারপর পাশে ভাইব্রেটর, ক্যামেরা, টর্চ লাইট। ওকে, তো এরপরে আমরা পিছনের যে ক্যামেরার পোর্শনের পার্টটা এবং স্পিকার পোর্শনের পার্টটা, এটাকে আমরা ওপেন করব। ওকে, তো এটা ওপেন করার আগে এইখানে দুটো ছোটো ছোটো ক্লিপ দেওয়া থাকে, এই ক্লিপগুলোকে খুলতে হয়। তো চলুন খুলে নেওয়া যাক। খোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খোলা হয়ে গেছে। দেখুন, এই পার্টটাতে কিছুই নেই, সিম্পলি কিছু থাকে। এরপর আমরা আপনাকে দেখাবো এই যে স্পিকার, এত বড় স্পিকার থাকে জিও ফোনের। এটা হচ্ছে ডিসপ্লে, এইটা হচ্ছে ভাইব্রেটর, আর এটা হচ্ছে ক্যামেরা, এটা সেলফি ক্যামেরা, এটা টর্চ লাইট, এটা ডিসপ্লে। ওকে, তো আমরা চেষ্টা করছি ডিসপ্লেটাকে তোলার। ডিসপ্লে উঠে গেছে। এই যে পিছনে ডিসপ্লেতে কিছুই নেই। ওকে, তো ক্যামেরা, তো এইগুলোতে ক্যামেরাটাও খোলা যায়। এই দেখুন, একটা এই যে ক্যামেরা বেরিয়ে এসছে। এটা হচ্ছে ক্যামেরা জিও ফোনের। এবং
পিছনের মাদারবোর্ডে অনেক কিছু থাকে, প্রসেসর, অন্যান্য কিছু। তো এই যে হচ্ছে পুরো জিও ফোনের যাবতীয় জিনিস, সব পার্টসগুলো আমরা এখানে পেয়ে গেছি। পার্টস বলতে শুধু মেন বডি পার্টসগুলো। ওকে, তো ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন অন্যান্য বন্ধুদের কাছে এবং সাবস্ক্রাইব করে দেবেন।